আসসালামু আলাইকুম। আমি মির্জা মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ এসেছি সাভারের বিরুলিয়াতে একটি গ্রামাঞ্চলে একটি ফার্ম পরিদর্শন করতে। ফার্মও দেখবো আর কিছু গরুও দেখে যাব। বেশ নিরিবিলি পরিবেশের মধ্যে গ্রামটি অবস্থিত, তবে এখানে রাস্তাঘাট আছে বেশ ভালো, তাই যাতায়াতে কোনো সমস্যা হয় না। যেহেতু গাড়ি চলে কাজে সুবিধা আছে অনেক। রাস্তা থাকলে আসলে অনেক সুবিধা, চাইলে ট্রাক নিয়েও এখানে আসা যাওয়া করা যায়। ফার্মটি বেশ বড় একটি জায়গায় অবস্থিত এবং এখানে বেশ কয়েকটি শেড আছে। এটা মূলত একটি গরুর ফার্ম এবং কোরবানির উদ্দেশ্যে এই গরুগুলি এখানে লালন পালন করা হয়। এখানে কয়েকটা শেড আছে, বিভিন্ন শেডে ভিন্ন ভিন্ন বয়সের ভিন্ন ভিন্ন সাইজের গরু এখানে রাখা হয়েছে। আজকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো সবগুলি গরু এবং খামারের সার্বিক যে ব্যবস্থাপনা সেটাও আপনারা অনুধাবন করতে পারবেন। এখানে যে গরুগুলি দেখতে পাচ্ছেন সেগুলি মাঝারি আকৃতির গরু এবং বেশিরভাগ গরুই লালচে রঙের। যেহেতু লালচে রঙের গরু মানুষ বেশি পছন্দ করেন, তাই খামারিরা লালচে রঙের গরুই এখানে যত্ন বেশি নিয়ে থাকেন। এখানকার খাবার দাবারগুলিতে দেখলাম যে কাঁচা ঘাসের চেয়ে ওনারা সাইলেজ করা খাবার দিয়ে বেশি খাওয়ায় থাকেন এবং এই সাইলেজ করা খাবারে যথেষ্ট পুষ্টিমান থাকে, যে কারণে গরু সহজেই মোটা তাজা হতে পারে। এইটা আরেকটা শেড। এই শেডগুলিতে তুলনামূলকভাবে বড় আকৃতির গরুগুলি রাখা হয়েছে। সম্পূর্ণ খামারটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। যে কোনো খামারের গরু সুস্থতা রাখার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই অপরিহার্য। এই একটি গরু একজন কাস্টমারকে দেখাতে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এখান থেকে এখনই গরু বিক্রি অলরেডি শুরু হয়েও গেছে কোরবানির জন্য। কিছু কাস্টমার এসেছেন ওনাদের গরুকে পরিদর্শন করতে। এখানকার গরুগুলি এখানেই থাকে, এখানেই বড় হয়। বিক্রি হওয়ার পরও মানে আপনি যদি কিনে নেওয়ার পরও গরু এখানেই রাখতে পারবেন এবং যাবতীয় পরিচর্যা এখানকার খামারিরাই করবেন। শুধুমাত্র কোরবানির আগে যখন আপনি নিতে চান নিয়ে যেতে পারবেন, চাইলে আপনি আগেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এই ঝামেলা এড়ানোর জন্য কেউই এত আগে গরু নেবেন না এবং এই ঝামেলা দায়িত্বটা এখানকার খামারিরাই নিয়ে থাকেন। এই গরুটি অলরেডি বুকিং হয়ে গেছে। এবং এখানে সময় সময় আপনি এসে গরুটিকে দেখতে পারবেন, প্রয়োজনে গরুর ওজন মেপে নিতে পারবেন, গরুর বৃদ্ধি হচ্ছে কিনা সেটাও দেখে যেতে পারবেন। খামারের সার্বিক নিরাপত্তায় আছেন ইনি আবার অন্যান্য প্রাণীদের কন্ট্রোলও করে থাকেন। এটা আমি বলেছি এটা মূলত গরুর খামার, তবে গরুর খামারের পাশাপাশি এখানে হাঁস, মুরগি, কবুতর, বিদেশি পাখি এগুলোও আছে, এমনকি গাড়লও আছে। সব মিলিয়ে এটা একটি সম্মিলিত খামার বলা চলে। এই গরুগুলি বেশ মোটা তাজা এবং বেশ বড় আকৃতির এবং গরুগুলি দেখতেও বেশ সুন্দর। বেশ বড় আকৃতির গরু, খুব শৌখিন লোকেরাই এই গরুগুলি কোরবানি দিতে পারবেন। এই অস্ট্রেলিয়ান টাইপের এখানে পাশাপাশি দুটি গরু আছে যারা আমার চোখে আকৃষ্ট করেছে। এই দুটো গরু অন্যান্য গরুর তুলনায় বেশ মোটা তাজা। মুখটা দেখলে মনে হয় যেন একদম এখন শিশু গরুই মনে হচ্ছে দেখে, কিন্তু এখানকার মধ্যে সবচেয়ে বেশি মোটা তাজা মনে হয় এটাই।
সবগুলো গরুই বেশ সুন্দর। দেশি বিদেশি বিভিন্ন জাতের গরু এখানে পাবেন। বিভিন্ন জাতের গরু আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। গরুর যে গোবরগুলি সেগুলোও কিন্তু ফেলনা নয়, এগুলোও এখান থেকে বিক্রি করা যায়। ট্রাকে ট্রাকে এখান থেকে গোবর বিক্রি করা হয় জমিতে সার উৎপাদনের জন্য। এই খামারের মাঝখানে একটু কিছু জায়গা রাখা হয়েছে। এই জায়গাতে যে গরু যখন অসুস্থ হয়ে পড়ে অথবা তাদেরকে পর্যবেক্ষণের জন্য এই জায়গাটা রাখা হয়েছে। বলেছি এখানে কিছু পাখিও আছে, কবুতরও আছে এই খামারে। খামারের এই শেডটিতে আছে তুলনামূলকভাবে ছোট আকৃতির গরুগুলি এবং দু একটা গাই গরুও এখানে আছে, একদম ছোট্ট বাছুরও এখানে আছে। খাটো খর্বাকৃতির ভুট্টি গরুও এখানে আছে। মাঝখানে যে গরু দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ভুট্টি গরু। এটা অবশ্য আর বড় হবে না, প্রয়োজনে একটু হয়তো খাওয়া দাওয়া করলে একটু মোটা তাজা হবে। এখানে আছে কিছু গাড়ল। আমাদের মাংসের চাহিদা পূরণের জন্য এখন গাড়ল খুবই জনপ্রিয়। ভেড়ার চেয়ে একটু আলাদা। ভেড়ার লেজটি থাকে ছোট, কিন্তু গাড়লের লেজটি থাকে একটু লম্বাটে। পার্থক্যটা লেজ দেখেই বোঝা যাচ্ছে। দীর্ঘক্ষণ গরু এক জায়গায় দাঁড়িয়ে থাকে বা বসে থেকে ক্লান্ত হয়ে যায়, তাই মাঝে মাঝে খোলা জায়গায় নিয়ে গরুকে একটু চড়ানো হয়। প্রয়োজনে গরমের সময় গরুকে শীতল রাখতে এখানে পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা রাখা হয়েছে। এই ছোট ছোট বাছুরগুলিও একসময় বড় হয়ে উঠবে। এই গরুটিকে এখানে একটু হাঁটা চলার জন্য রাখা হয়েছে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে বা এক জায়গায় বন্ধ থাকলে যে সমস্যাটা হয় সেই সমস্যাটা কেটে যাবে এখানে ঘোরাফেরা করলে। খাবারে কিছু দেশি মুরগিও আছে। এখানে আমাকে দেখানোর জন্য গরুগুলিকে দাঁড় করানো হচ্ছে, যদি আমি নিষেধ করলাম। এখানে সবগুলি হচ্ছে ছোট অল্প বয়সী গরু। যারা ছোট গরু নিতে চান তাদের জন্য এগুলি, এবং এগুলি বিক্রি না হলে পরবর্তীতে এগুলিও বড় হয়ে উঠবে। খামারটির ভিতরেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগলো এদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে। যাই হোক, সার্বিক নিরাপত্তায় আছেন আমাদের এই কালু ভাই। ওনার অনুমতি ছাড়া এখান থেকে কিচ্ছু নড়বে না। অসুস্থ নাকি? না।